আফ্রিকার সেই মারাত্মক খতরনাক ভয়ঙ্কর এক জঙ্গলে। আর সেই জঙ্গলে আমি ঢুকেই দেখা পেলাম হঠাৎ এক অদ্ভুত প্রাণী। আর এই অদ্ভুত প্রাণী আমার সামনে দাঁড়িয়ে আছে। আমার খুবই ভয় করছে, আমি কি করব। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলোর একটা একটা বয়স মানে আমার দাদু বাবাদের থেকেও মানে তারও বেশি অধিক। কি বলবো, গাছগুলো দেখতেই পাচ্ছ অবশ্যই। গাছগুলো মানে কি বলবো, জাস্ট অসাধারণ ভিউ আর অসাধারণ মুভমেন্ট। আর তার মাঝখানে এই শিম্পাঞ্জিটা কি করছে, খাবারের জ্বালায় কিছু খোঁজাখুঁজি করছে মনে হয়। তো যাই হোক, জাস্ট ভিউটা দেখো। আর ওইখানে আমাদের দাঁড়িয়ে আছে বাস, আমরা ওয়েট করছি ওখানটাতে আমরা যাব। তো সবাই খাওয়া দাওয়া করতে গেছে, ঠিক আছে। তো আর বেশি সময় এখানে থাকা যাবে না, কারণ পরিবেশটা খুব একটা সুবিধার নয় কিংবা ভালোও না। তো চলো যাওয়া যাক।